50 বছর আগে স্কুলে হাতের কাজ আজকে দেখাবো সবাইকে। এই যে এটা কি ঠাম্মা? আচ্ছা এখানে নামও লেখা আছে অন্য, আমার ঠাম্মার নাম অন্য। হ্যাঁ, তো এটা ছিল ডিজাইনটা অনেক সুন্দর। এটা একটা টেবিল ক্লথ, এই যে এখানে একবার মেলে রাখা যেত টেবিলে। এই যে সাদা সুতা দিয়ে এটা কি চিকেনের না, তাদের ঘর করে মিলে কাজ করে। এটা পেলে তোমার চোখ নষ্ট হয়ে গেছে। তারপর এই যে এটা আরেকটা, এটাও অনেক ভালো কারুকার্য করা হয়েছে। কাজগুলোর নাম কি? এটা হচ্ছে মশারির ফিতা দিয়ে হাতের কাজ, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর হয়েছে। এটা করতে কতক্ষণ লাগছিল? এটা করতে সময় লাগছে, ভালোই সময় লাগছে। স্কুলের হাতের কাজ তো, স্কুলে দিদিমণিরা দেখতো আগে, এগুলো নাম্বার দিতে এর মধ্যে। আচ্ছা, আর এটা কম্পিটিশনে ছিল, এটা কয়েকজন বন্ধুরা মিলে আমরা কম্পিটিশনে করছি না কার আগে হয়। 50 বছর এটা সত্যি 50 বছর আগের ঠাম্মা যত্ন করে রেখেছি। ওটাই তো দেখছি। এটা আসনটা ডিজাইনটা অনেক সুন্দর, দেখো সবাই। কাপড়ের মধ্যে উল দিয়ে না, এটা উল দিয়ে ডিজাইন করা, অনেক সুন্দর। এটা আরেকটা হাতের কাজ। এটা কি বলতো? এটা খরগোশ মনে হচ্ছে। খরগোশের মানে উল দিয়ে। এটা আরেক ধরনের কি, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কি ডগি মনে হচ্ছে নাকি? এটাও না, বিড়াল মনে হচ্ছে। তো অনেক ভালো হাতের কাজ। এটা সত্যি বন্ধুরা 50 বছর আগে করেছিল, এটা স্কুলে থাকতে। এটা প্রজেক্ট দিছিল। আচ্ছা, অনেক সুন্দর। একবার দেখিয়ে দাও সবাইকে। এটাও অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা প্রজাপতির আর একটা আছে, এটা করতে অনেক, এটা উল দিয়ে একদম অনেক সফট। এটা তো এতগুলো করেছে। এটা আমার ক্লাস 8-এর হাতের কাজ স্কুলে। তখন দিদি স্কুলে সেলাই দিদি ছিল, তখন আমরা বন্ধুরা মিলে কম্পিটিশন করে এগুলো আমরা তৈরি করতাম। আগে কত সুন্দর দিত না, এখন তো এগুলো কিচ্ছু নেই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট